বস কোম্পানির ড্রিলটা একটা দোকানদার দাদার থ্রু আমার কাছে রিপেয়ারে এসেছে। তার কাস্টমার দাদাকে বলে গেছিল মেশিনের ভেতর কারেন্ট যাচ্ছে কিন্তু মেশিনটা ঘুরছে না, প্লাস একটা পুরা গন্ধ থাকে। প্রথমত আমি টেস্ট করার জন্য 200 ওয়াট সিরিজ লাইনে টেস্ট করলাম, যেখানে মেশিন ঘুরছে না, অনায়াসে মেশিন চলার কথা। এরপর আমি 2000 ওয়াট সিরিজ লাইনে টেস্ট করলাম, যেখানে হাই অ্যাম্পিয়ার নিচে 9 থেকে 10 অ্যাম্পিয়ার নিচে, মানে বিশাল একটা ব্যাপার। নর্মালি 2000 ওয়াটে হিটার সিরিজে 1 থেকে 1.5 অ্যাম্পিয়ার নেয়। মেশিনটা খুলেই দেখা যাক কি কি খারাপ হয়েছে এবং পারফেক্ট ভাবে খুঁটিয়ে দেখতে হবে কি কি চেঞ্জ হবে। যেহেতু এই মেশিনটা মিডিল ব্যক্তি হাত দিয়ে আমার কাছে রিপেয়ার এসেছে কাস্টমারের কাছ থেকে, তাই আমাকে ভালোভাবে পারফেক্ট ভাবে জিনিসটাকে যাচাই করতে হবে, তারপর আমাকে কোটেশন তৈরি করে দিতে হবে। এখানে আর্মেচার কার্বন চেঞ্জ করতে হবে, ফিল কয়েল টেস্ট করে নেবো। আর ফিল কয়েল টেস্ট করার সহজ উপায়, প্রথমেই দেখে নেবো ফিল কয়েলের দুটো কয়েলের মধ্যে কোনোটা বডি আছে কিনা। এবার দুটো কার্বন হোল্ডারে শর্ট করে দিয়ে 200 ওয়াট সিরিজ লাইনে দেখবো দুটো কয়েলের ম্যাগনেট সমান বলছে কিনা। সমান বলে ওকে, কম বেশি বলে খারাপ। এখানে ফিল কয়েল ওকে আছে।